নমস্কার, আমার রান্নাঘরের সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার ভিডিওটা দেখুন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। চলুন তবে রান্নায় ফিরে আসি। আজ আমি আপনাদের কাছে মাইক্রো ওভেনে খুব সহজভাবে জাস্ট 7 থেকে 8 মিনিটের মধ্যে পনির শিমলা মির্চ বানিয়ে দেখাবো। আর তার জন্য আমি এখানে 300 গ্রাম পনির এইভাবে দেখুন চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এছাড়া আমি এখানে 2টো ক্যাপসিকামকে দেখুন এরকম সরু সরু করে টুকরো করে কেটে নিয়েছি। এছাড়া আমি নিলাম এখানে 1 টেবিল চামচ রসুন, এভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এই রসুনটা স্কিপ করেও যেতে পারেন, শুধু রসুন ছাড়াও আপনারা বানাতে পারেন। এখানে 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখানে 2 টেবিল চামচ রিফাইন অয়েল, এখানে 2 টেবিল চামচ টমেটো সস বা টমেটো পিউরি আপনারা নিতে পারেন, আর এখানে 1 টেবিল চামচ গরম মশলা পাউডার। এছাড়া এখানে নিয়েছি চিনি আর প্রয়োজন মতো নুন। খুব অল্প উপকরণে আর খুব অল্প সময়ের মধ্যে আমি এই রেসিপিটা আপনাদের সামনে বানিয়ে আনছি। প্রথমে আমি একটা বোরোসিলের বোল নিলাম। এই বোলের মধ্যে আগে 2 টেবিল চামচ রিফাইন অয়েলটা ব্রাশ করে নিলাম। এবার এর মধ্যে মাঝখানটা দিয়ে দিলাম রসুন কুচিটা, আর তার পাশে পাশে আমি দিয়ে দিলাম শিমলা মির্চ বা ক্যাপসিকাম কুচি। এইভাবে আমি সাজিয়ে নিয়ে দিয়ে মাইক্রো ওভেনে আমি 2 মিনিটের জন্য দিয়ে দেব। দেখুন এইভাবে আমি সাজিয়ে নিলাম। এবার মাইক্রো ওভেনে আমি 2 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। এবার আমি মাইক্রো ওভেনে দেখুন কভার দিচ্ছি না, 2 মিনিটের জন্য আমি দিয়ে দিচ্ছি। দু মিনিট হলো আমি মাইক্রো ওভেন থেকে বের করে এনেছি। দেখুন ক্যাপসিকাম আর রসুন কুচিটা। এবার আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এরপর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিলাম, টমেটো সস। এবার এই সমস্ত মশলাগুলো একটু ভালো করে মাখিয়ে নেব। এবার আমি প্রয়োজন মতো নুনটা দিয়ে দিলাম, আর দিলাম খুব সামান্য পরিমাণ প্রায় 1 টেবিল চামচ চিনি দিয়ে, কিন্তু খুব সামান্য পরিমাণে আপনারা জল মেশাতে পারেন, নাহলে মশলাটা নিচে লেগে যেতে পারে। আমি দেখুন প্রায় 1 টেবিল চামচ জল দিলাম, দিয়ে মশলাটা একটু সবজির সাথে মাখিয়ে নিলাম। আর 1 চামচ আমি জল দিচ্ছি, দিয়ে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। নিয়ে মাইক্রোতে আমি 3 মিনিটের জন্য আরেকবার দিয়ে দিলাম। এবার আমি মাইক্রো ওভেনে 3 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি সবজিটা। তিন মিনিট পর বার করে নিয়ে এলাম। দেখুন সবজিটা কত সুন্দর মশলার সাথে ফ্রাই হয়ে গেছে। এবার আমি পনিরের টুকরোগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মশলার সাথে পনিরটা খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর প্রয়োজনে কিন্তু খুব সামান্য পরিমাণ একটু আপনারা জল দিতে পারেন। আমিও
1 টেবিল চামচ জল আর একটু দিলাম, আর একবার দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। দেখুন মশলার সাথে পনিরটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। আমি কিন্তু প্রয়োজনে কিন্তু 1 টেবিল চামচ জল মিশিয়েছি। এবার আমি কভার করে দিলাম ভালোভাবে, দিয়ে মাইক্রোতে আমি আরও 3 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। আবার আমি 3 মিনিটের জন্য মাইক্রোতে দিয়ে দিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে। 3 মিনিট পর আমি বের করে নিয়ে এলাম, ভীষণ গরম। এবার আমি আস্তে আস্তে ঢাকনাটা খুলছি। দেখুন কত সুন্দর, একদম রেডি হয়ে গেছে আমার রেসিপি পনির শিমলা মির্চ। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে আর ভীষণ সুন্দর সুগন্ধ উঠেছে। আপনারা দেখলেন জাস্ট 7 থেকে 8 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপি বানিয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই কিন্তু বানাবেন, আর কেমন হলো লাইক বা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকমই অন্যান্য রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। কেমন হলো লাইক বা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম অন্যান্য রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি আসছি পরে আরও এরকম অন্যান্য রেসিপি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।